বাচ্চাটার বয়স ৩ বছর। সে চিড়ামুড়ি খেয়ে আর থাকতে পারছে না। একটু দুধ যদি হতো। বন্যার ঘরবাড়ি তলিয়ে যাওয়ায় আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেয়া এক বাবার আকুতি এটা। সিলেটে ভয়াবহ বন্যায় ৯০% মানুষের ঘর বাড়িতে পানি উঠেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বন্যার কারণে এই বাবার মতো অধিকাংশ মানুষ নানা সংকটে রয়েছেন। জনৈক সাংবাদিক তার ফেসবুক স্ট্যাটাসে ওই বাবার আকুতির কথা জানিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, চোখের সামনে শুধু মানুষের কষ্ট দেখি, কিছুই করতে পারি না। ক্যামেরা ইউনিট নিয়ে সিলেটের আশ্রয় কেন্দ্রগুলোতে ঢুকলেই বানভাসী মানুষ ভাবে তাদের জন্য খাবার দাবার কিছু একটা বোধহয় নিয়ে আসছি। সবাই খাবার চায়, পানি চায়। সকালে আশ্রয় কেন্দ্রে এক বাবা বললেন, তার ৩ বছরের বাচ্চাটা চিড়ামুড়ি খেয়ে আর থাকতে পারছে না, একটু দুধ যদি হতো। ব্যবস্থা করতে পারেননি তিনি। আশ্রয় কেন্দ্রগুলোতে খাদ্য ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। অনেক জায়গায় নেই বিদ্যুৎও। এ অবস্থায় পরিবার নিয়ে বিপাকে পড়েছেন আশ্রয় কেন্দ্রে অবস্থান নেয়া বন্যা দুর্গতরা। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার গৌরীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশ্রয় কেন্দ্রে জন্মগ্রহণ করে এক নবজাতক। তার বাবা বলেন, আশ্রয় কেন্দ্রে মেয়েটার জন্ম হলো, কিন্তু তার মাকে ঠিকমতো খাবার দিতে পারছি না। এ কারণে বাচ্চাটা ঠিকমতো দুধ পাচ্ছে না। বন্যার পানি নামতে শুরু করলেও সদর উপজেলা ছাড়াও সীমান্তবর্তী এবং দুর্গম গ্রামগুলোতে হাজার হাজার মানুষ এখনও আশ্রয় কেন্দ্রেই রয়েছেন। অনেকে জানান ৫ দিন ধরে আশ্রয় কেন্দ্রে আছেন, কিন্তু প্রয়োজন অনুযায়ী খাবার ও পানি পাচ্ছেন না। অনেকে অনাহারে অর্ধাহারে রয়েছেন। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার নিজগাঁও গ্রামের বাসিন্দা আশ্রয় কেন্দ্র থেকে জানান, কারো কাছে কিছু খাবার থাকলে নিজে কিছু খাচ্ছে, বাচ্চাদের কিছু খাওয়াচ্ছে, অন্যদের কিছু দিচ্ছে। তিনি জানান, গত ২ দিন ধরে বন্যার পানি কিছুটা কমতে শুরু করেছে। পানি ঘরের অর্ধেক পর্যন্ত ছিল, এখন বারান্দা পর্যন্ত। তবে এখনও বাড়ি ঘরে ফিরে যাওয়ার মতো অবস্থা হয়নি। এদিকে সেখানকার জেলা প্রশাসক বলেন, সেনাবাহিনী, নৌবাহিনী এবং কোস্ট গার্ড ছাড়াও স্থানীয় জনপ্রতিনিধিরা দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছেন। তিনি জানান, ১৫ তারিখ থেকে এখনো পর্যন্ত ১,৩০,০০,০০০ টাকা, ৫,০০০ বস্তা শুকনো খাবার দেয়া হয়েছে। এখনও ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। আহমেদ শাহরুখ, প্রতিদিনের সংবাদ।